আপনাদের সবাইকে স্বাগতম আরেকটি পিসি বিল্ড ভিডিওতে। আমাদের আজকের বাজেট 40,000 টাকা। বিল্ডটি শুরু করার আগে বলে নেওয়া ভালো যে এটি হচ্ছে একটি গেমিং পিসি বিল্ড, তাই আমি এখানে ইন্টেল প্রসেসর ব্যবহার করেছি। আপনি যদি গ্রাফিক্স ডিজাইনিং, ভিডিও এডিটিং, হেভি ওয়ার্কের জন্য একটি পিসি বিল্ড করতে চান তাহলে আমি আপনাকে AMD Ryzen প্রসেসর নেওয়ার জন্য সাজেশন দিব। এখন আসি এই বিল্ডে। এই বিল্ডে সিপিইউ হিসেবে আমি বেছে নিয়েছি ইন্টেল i3-8100, যার মধ্যে রয়েছে 4টি কোর এবং 4টি থ্রেড, যাদের ক্লক স্পিড 3.60 GHz। গেমিং পারফরমেন্সের দিক থেকে ইনি Ryzen 3 2200G এর চেয়ে বেশি পাওয়ারফুল। এটির মধ্যে বিল্ট ইন ইন্টেল HD 630 গ্রাফিক্সও আছে, তাই আপনি চাইলে গ্রাফিক্স কার্ড ছাড়াও সিপিইউটি ব্যবহার করতে পারবেন। এবার আসি মাদারবোর্ডে। মাদারবোর্ড হিসেবে বেছে নিয়েছি ASRock H310M। এর মধ্যে রয়েছে 2টি র্যাম স্লট, M.2 SSD স্লট, HDMI আউটপুট এবং টার্বো বুস্ট 2.0 সাপোর্ট। এই মাদারবোর্ড ওভারক্লকিং সাপোর্ট করে না। আমাদের প্রসেসরও ওভারক্লকিং সাপোর্ট করে না, তাই শুধু ওভারক্লকিং সাপোর্টেড মাদারবোর্ড কিনে টাকা নষ্ট করার কোনো দরকার নেই। এটি মার্কেটে থাকা সবচেয়ে কম দামি 8th জেনারেশন মাদারবোর্ডের মধ্যে একটি। র্যাম হিসেবে বেছে নিয়েছি জেইল প্রিস্টিন 8GB 2400 MHz এর একটি স্টিক। এখন প্রশ্ন করতে পারেন যে এর চেয়ে বেশি স্পিডের র্যাম কেন নিলাম না? কারণ আমাদের প্রসেসর 2400 MHz এর থেকে বেশি স্পিডের র্যাম সাপোর্ট করে না, তাই এর থেকে বেশি স্পিডের র্যাম লাগিয়েও লাভ নেই, কারণ তা 2400 MHz স্পিডেই অপারেট করবে। স্টোরেজ হিসেবে সবসময়ের মতো বেছে নিয়েছি ওয়েস্টার্ন ডিজিটাল ক্যাভিয়ার ব্লু 1TB হার্ড ড্রাইভ। গ্রাফিক্স কার্ড হিসেবে চুজ করেছি AMD Radeon RX 550 2GB ভার্সন। এখন আপনাদের বাজেট যদি একদম স্ট্রিক্ট 40,000 টাকা হয় তাহলেই এই গ্রাফিক্স কার্ডটি নেবেন, কিন্তু আপনারা যদি আর 1,600 টাকা বাড়াতে পারেন তাহলে অবশ্যই কালারফুল GTX 1050 3GB ভার্সনটি নেবেন, যার ফলে আপনি গেমিংয়ে 10 থেকে 25% বেশি পারফরমেন্স পাবেন। এই পুরো বিল্ডকে পাওয়ার দেওয়ার জন্য বেছে নিয়েছি Corsair VS 450W 80+ হোয়াইট সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি 80+ হোয়াইট সার্টিফাইড, যার মানে পাওয়ার সাপ্লাইটি 80% এফিশিয়েন্ট। এই পাওয়ার সাপ্লাই বর্তমানে তো এনাফ হবেই, কিন্তু আপনি চাইলে ফিউচারে আপগ্রেড করার সময়ও এটি ব্যবহার করতে পারবেন। কেসিং হিসেবে স্বল্প মূল্যের ম্যাক্স গ্রিন 2809B কে চুজ করেছি। আপনি চাইলে 1700-1800 টাকার মধ্যে অন্য কোনো কেসিংও নিতে পারেন। এই বিল্ডের টোটাল কস্ট হয় 40,000 টাকা যদি আপনি AMD গ্রাফিক্স কার্ডটি নেন। অন্যদিকে আপনি যদি GTX 1050 3GB ভার্সনটি নেন তাহলে এর টোটাল কস্ট হয় 41,600 টাকা। তো এই ছিল আজকের এই বিল্ড। আমি জানি না আপনি কোন গ্রাফিক্স কার্ডটি নেবেন, তাই আমি কোনো গেমিং বেঞ্চমার্ক দেখালাম না, কিন্তু এতটুকু বলতে পারি যে এখন পর্যন্ত রিলিজ হওয়া সব গেমই এই পিসির দ্বারা খেলতে পারবেন। একদম লেটেস্ট গেমগুলোর জন্য হয়তো সেটিংস একটু লো করতে হবে, কিন্তু PUBG, Fortnite, Apex Legends এর মতো গেম 1080p রেজলিউশনও খেলতে পারবেন। এই বিল্ড নিয়ে কোনো ধরনের প্রশ্ন বা কনফিউশন থাকলে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন বা চলে যেতে পারেন আমার ফেসবুক পেজে। কম্পিউটার রিলেটেড এমন আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। So that was it guys, thank you so very much for watching. My name is AR from Mr. On Point and I'm signing out.